হাই ফ্রেন্ডস, আমি ডক্টর শুভজিৎ রায়। চলুন আজকে আমরা একটা কেস শিখে নিই। কেসটা আমি দেখেছিলাম আজ থেকে 2-3 মাস আগে। আমাদের এক হোমিওপ্যাথিক ডক্টর বাবুরই কেস ছিল ওটা। একদিন আমি চেম্বারে বসে 2-3 মাস আগে প্র্যাকটিস করছিলাম, মানে রুগী দেখছিলাম আর কি। ঠিক সেই সময় ওই ডক্টরবাবু আমাকে ফোন করে বলেন, শুভজিৎ তুমি কি চেম্বারে আছো? একটু কি রাত্রে আসতে পারবে, আমার সঙ্গে দেখা করতে পারবে? তাই বললাম ঠিক আছে যাব। আমি রাত 9:30-9টার সময় চেম্বার বন্ধ করে তার চেম্বারে যাই। যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলে, হাত দেখিয়ে বলছে, শুভজিৎ দেখো তো আমার গায়ে জ্বর আছে কিনা, গায়ে হাত দিয়ে দেখো তো। তো আমি গায়ে হাত দিয়ে দেখলাম তার গায়ে প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে এবং তার সঙ্গে প্রচণ্ড কাশি, এবং কাশির সঙ্গে হালকা হালকা শ্বাসকষ্ট হচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম কতদিন থেকে হয়েছে? বলছে 2-3 দিন থেকে। না, আমাকে আগে বলনি কেন? বলছে এই ব্যাপার, এ কমে যাবে। আমি বললাম কোনো ওষুধ খাওনি কেন? বল এর জন্য, মানে পেশেন্ট বলছে, ওই ডাক্তারবাবু বলছে এর জন্য কি আবার কেউ ওষুধ খায় নাকি? এ অটোমেটিক কমে যাবে, এইসব খায় নাকি? ও মাথা খাওয়া যায় না, খেয়ে কিছু হবে না, এমনি এমনি আবহাওয়ার জন্য জ্বর হচ্ছে, ও অটোমেটিক চলে যাবে। আমাকে এইভাবে কথা বলছে। আমি বললাম আর কিছু বলবে? বলছে না। আমি আবার পরে বললাম যে ওষুধ খাওনি কেন? ওই যে বললাম সব রোগের ক্ষেত্রেই কি ওষুধ খেতে হয় নাকি? একটু একটু কাশি, খুসখুসে কাশি হচ্ছে, একটু হালকা শ্বাসকষ্ট হচ্ছে যদিও, আর গায়ে জ্বরটা আছে, অত আমার মালুম হচ্ছে না। আমি ওই নিয়ে অত টেনশন করি না শুভজিৎ। আমি আর কিছু বললাম না। আমি বললাম শুধু যে এত জ্বর, এত সর্দি কাশি হচ্ছে, শ্বাসকষ্টের মতো টান উঠে যাচ্ছে, তুমি ওষুধ খাচ্ছ না, এ তো ভালো লক্ষণ নয়। শুধু এটুকু কথা বললাম। বলে এবার আমি আমার মোবাইল নিয়ে, মানে মিছিমিছি আর কি ব্যস্ত থাকার চেষ্টা করলাম। এবার পেশেন্ট একা একা বকবক করে যাচ্ছে, আমি কোনো কথা সাড়া দিচ্ছি না। পেশেন্ট একা একা বকবক করে যাচ্ছে, মানে ওই ডাক্তারবাবু, আমি কোনো কথা সাড়া দিচ্ছি না। উনি ওনার মতো একবার বকবক বকবক করেই যাচ্ছে। তা অবশেষে আমাকে বলছে, হ্যাঁ আমি এই জ্বরটার ভয় পাই না, আমি ওই মাথা বেলেডোনা আছে আর জেলসিমাম আছে, অল্টারনেট করে খাবো। এই জ্বর, এই শ্বাসকষ্ট, এই কাশি কোথায় চলে যাবে বেলেডোনা জেলসিমাম অল্টারনেট করে খেলে শুভজিৎ? আমি ওইসব ভয় পাই না। কত পেশেন্টকে বেলেডোনা জেলসিমাম দিয়েই সারিয়ে দিলাম। আমি শুনে হাসছি, এবং আধা ঘন্টা আমি তার সঙ্গে অন্য টপিক নিয়ে আলোচনা করছি, আর আধা ঘন্টা ধরে ওই একই কথা বকবক করছে, মাঝে মাঝে রিপিট করছে। তা যখন আমি বাড়ি আসবো তখন আমি তাকে বলি, জ্বরটা মাপো তো কত। তো আমি তার জ্বর মেপে দেখি প্রায় 102-এর কাছাকাছি জ্বর গায়ে, এবং তার সঙ্গে তার কাশি হচ্ছে, শ্বাসকষ্টের মতো টান উঠছে। 2-3 মাস আগেকার কথা কিন্তু। তো আমি শুধু ভাবলাম পেশেন্ট আমাকে কেন ডাকলো? নিশ্চয়ই পেশেন্ট তো একটা টেনশনের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, যা তার জন্য আমাকে ডেকেছে, তাই না? এবং আমি যখন তার সামনে গেছি, সে এমনভাবে বাহাদুরিপনা দেখাচ্ছে যে তার কাছে এই জ্বর, শ্বাসকষ্ট, কাশি কোনো ব্যাপারই না। সে আমাকে ডাকলো কিন্তু আমার সামনে এমন ভাব দেখাচ্ছে কিন্তু কোনো ব্যাপার না। যে আমি বললাম এই সমস্ত নিয়ে পুষে রাখা যায় না, আধা ঘন্টা ধরে আমি অন্য টপিক নিয়ে আলোচনা করতে চাইছি, কিন্তু মাঝে মাঝেই সে বলছে ওই বেলেডোনা জেলসিমাম খাবো, ওতেই কমে যাবে মাথা, আমি ভয় পাই না, আমি রাত্রে যাওয়ার সময় বেলেডোনা জেলসিমাম নিয়ে চলে যাবো, শুভজিৎ কমে যাবে। এই কথাটা প্রায় 7-8 বার আমার সঙ্গে রিপিট করেছে আধা ঘন্টার মধ্যে। আমি অত ভয় পাই না। আবার কিছুক্ষণ মন খারাপ করে বলছে, আমার তো কষ্ট হচ্ছে শুভজিৎ, মাথা বেলেডোনা আর জেলসিমিয়াম খাবো। তাহলে দেখুন, আমরা মাইন্ড টেকনিক সিস্টেম অনুযায়ী যদি প্র্যাকটিস করি মন দিয়ে, তাহলে বড় বড় কেস সারানো যায়। তো দেখুন এখানে পেশেন্ট আমাকে কি বলছে, পেশেন্ট বলছে ও মাথা ভয় পাই না, কিছুক্ষণ পর আবার একটু ভয়ে বলছে আমি জেলসিমিয়াম খাবো আর বেলেডোনা খাবো, মাথা কমে যাবে অল্টারনেট করে। তাহলে পেশেন্ট কিন্তু ভয় পাচ্ছে। তাহলে পেশেন্ট দেখুন একবার কনফিডেন্ট ফিল করছে আর একবার টিমিডিটি ফিল করছে। এখান থেকে একটি রুব্রিক নেওয়া যায়। আমি একটি রুব্রিক নিয়েছি, মাইন্ড কনফিডেন্ট অল্টারনেটিং উইথ টিমিডিটি। দেখুন পেশেন্ট টিমিডিটি ফিল করছে বলেই, ভীরুতা প্রকাশ করছে বলে পেশেন্ট আমাকে ডেকেছে, এবং আমি যখন তার কাছে বললাম গিয়ে যে জ্বর, এই শ্বাসকষ্ট, এটা কিন্তু ওয়েট করা ভালো নয়, কিছুক্ষণ পর প্রায় 10-12 বার মন খারাপের সঙ্গে বললো ও মাথা এই খাবো, কমে যাবে শুভজিৎ। এটাই হচ্ছে ভীরু প্রকাশ করছে। আবার কিছু সময় বলছে আমি ভালো হয়ে যাবো, এই ওষুধ লাগে নাকি। এটা হচ্ছে কনফিডেন্ট। তাহলে কনফিডেন্ট অল্টারনেটিং উইথ টিমিডিটি, একবার ভীরুতা প্রকাশ পাচ্ছে, একবার কনফিডেন্ট প্রকাশ পাচ্ছে, অর্থাৎ অল্টারনেটিং মানে চেঞ্জেবল মুড, মানে চেঞ্জ হচ্ছে। তাই আপনারা একটি রুব্রিক নিতে পারেন, কনফিডেন্ট মাইন্ড, কনফিডেন্ট অল্টারনেটিং উইথ টিমিডিটি।
এই রুব্রিকটা নিয়ে আপনারা অ্যালুমিনা ইউজ করতে পারেন। অনেক ক্ষেত্রে অনেক কেসে আমরা অ্যালুমিনা দিয়ে প্রচুর পেশেন্টকে ভালো করেছি, প্রচুর পেশেন্টকে। তো ওই ডাক্তারবাবুকে আমি রাত্রে বাড়িতে আসার সময় বললাম তুমি অ্যালুমিনা 200 তিনটে ডোজ খাও। তো অ্যালুমিনা 200 তিনি তিনটে ডোজ খান ওই রাত্রে, এবং পরদিন 10টা-11টার সময় আমাকে ফোন করে বলছে, শুভজিৎ আমার তো জ্বর, গায়ে একটু বুঝছি না, কিন্তু আমার না হালকা হালকা মানে কাশিটা, একটু শ্বাসকষ্টটা হচ্ছে। আমি বললাম ওয়েট অ্যান্ড ওয়াচ। এবং 2 দিন পর্যন্ত আরও কাশিতে কষ্ট পেয়েছিল, একটু হালকা হালকা শ্বাসকষ্ট হচ্ছিল, কিন্তু 2-3 দিন পর থেকে একেবারে পেশেন্ট পুরো সুস্থ হয়ে গেছে। দিস ইজ অ্যালুমিনা। কারণ অ্যালুমিনারা সবসময়, অ্যালুমিনার পেশেন্ট সবসময় আপনার সামনে কনফিডেন্স শো করবে, কিন্তু আপনি যদি একটু কোনো ভয় ধরিয়ে দেন বা একটু কোনো রকম কথা বলেন, তাহলে সে টিমিডিটি ফিল করবে। আবার পেশেন্ট তার রোগের জন্য কনফিডেন্ট ফিল করলেও পরবর্তীতে তার কষ্টের, যখন খুব কষ্ট হবে তখন সে টিমিডিটি ফিল করতে বাধ্য হবে। তাই জন্য রুব্রিকটা সুন্দর, মাইন্ড কনফিডেন্ট অল্টারনেটিভ টিমিডিটির আন্ডারে অ্যালুমিনা রয়েছে। আশা করি ভিডিওটা বোঝাতে পারলাম। সবাই ভালো থাকবেন, বাই।